ইউটিউবে ছেড়ে দেবেন। এই যে 3 ভাই এরা হচ্ছে সুইচ গেট থেকে এখন লাভ দিবে। হ্যাঁ, এদেরকে আমি ইউটিউবে ছাড়ার জন্য ভিডিও করতেছি, আপনারা সহযোগিতা করবেন লাইক কমেন্ট দিয়ে। পানির গভীরতা অনেক বেশি, এখানে স্রোত নাই, কিন্তু অন্য এক জায়গায় স্রোত আছে, অন্য সুইচ গেটে, পাশাপাশি 2টা সুইচ গেট। দুইজনে খারাপ এদিকে আসবে না কোনো সময়। ও মরবে রে ও রাতে শেষ। হ্যাঁ, পুরোটা হচ্ছে, পুরোটা।